Bismillahir Rahmanir Rahim. So today we are going to have a short discussion on thermal expansion. Thermal expansion. So the topic is actually self-explanatory itself, right? There will be some expansion and due to some thermal reason. Thermal reason means change of temperature, right? So in case of solid, for three types of matter, we will see the expansion, that is solid, liquid, and gas. Solid, liquid, and gas. Now for solid, we know that there are three types of expansion. One is length expansion, another one is area expansion, and volume also can be expanded. But in case of liquid and gas, we know that it is only volumetric expansion because they don't have any fixed length, area, or something like that. Okay, now at first we are going to talk about the three types of expansion of solid. First we will see what is linear expansion. Linear expansion, okay, that means the length will be increased. Let us say we have an iron bar, or you can think of any other material if you want. The initial length of it is L1. Okay, the initial length of it is L1. Now let us say I heat it up, okay? Somehow I increase the temperature of it, and as a result, we know that, okay, it will be expanded. Let us say the length has increased, and now the length has become L2, okay, L2. Now, if I want to find out what is the increase in length, that means this amount, how can I find it out? Can anyone tell me? What will be this amount? L2 minus L1. Very good. Okay. The total length is L2. From there, if we subtract L1, then we will get the change in length, right? L2 minus L1. So if it seems a little bit confusing to some people, for them, I would like to explain a little bit further. Let us say the price of a shirt was 3 taka. Now the price of the shirt has become 5 taka. What is the change of price? How much the price changed? Can anybody tell me? 2 taka. 2 taka. How did you find it out? The final price minus the initial price. 5 minus 2, right? 5 minus 3, sorry. 5 minus 3, the final minus initial, that's how you found the change. So similarly, in this case, the final length, L2, minus the initial length, okay? So then we will get how much the length has changed or increased, okay? Now, the length will change only when the temperature has changed, right? So let us say initially, at this condition, the temperature was theta 1, and now the temperature is theta 2. So can anybody tell me what is the change of temperature then? Change of temperature? Final? Minus initial? Minus theta 1. Yes, theta 2 minus theta 1. That is the change of temperature, and change of length, that is L2 minus L1. Let me write it here also. Change of length. Now, the question is, okay, I know that when I increase the temperature, the length will increase. So how much the length will become? I want to be able to find out L2. So the scientist has given us an equation using which we can easily find out L2, okay? I think this part I can erase because this I wrote for, you know, understanding. Acha. Yes, what I was saying, I want to be able to find out L2, right? So for L2, I know an equation which has been developed by the scientist, L1 plus alpha L1 theta 2 minus theta 1. Okay, so this is the equation which is given by the scientists. Now, here we need to know what L2 represents. L2 represents the final length, means after increasing, what the length will become. That is L2. L1, it is the initial length. That means before increasing the temperature, what was the length? That is initial length. Alpha, what is alpha? Alpha is a coefficient of linear expansion. Remember, coefficient of linear
expansion. Now, what does it mean? Inshallah, I will show you. Okay, no problem. And then again, we have L1, which we know the initial length, theta 2 minus theta 1, that I have shown you here already. Okay, that is change of temperature. Now, putting the values, let us say I know the value of L1, alpha, and theta 2 minus theta 1, I know the, these values, then easily I can put them here and I can find out L2, right? So inshallah, we will solve some problem regarding that and also some creative. Now I want to be able to define alpha, like what should be the definition of alpha. For that, whenever you want to define something, remember to develop an equation for that, because developing an equation makes it easy to give the definition, okay? Then you will not have to memorize anything, inshallah. I will show you the process. So from here, if I want to find out an equation for alpha, I need to separate it. Like alpha, I mean, excited, all the people, but I should go to the game. So initially what I can do, L1, I can change it, change the side of L1 to left-hand side. So it will become L2 minus L1 equal to alpha L1 theta 2 minus theta 1. Now I want to separate alpha. I want to separate alpha. So L1 into theta 2 minus theta 1, I will change the side of it. Now all of them are in multiplication condition, right? So if I change the side, they will be division. Divided. Very good. So if I change the side, they will be divided. So the equation will become L2 minus L1 divided by L1 into theta 2 minus theta 1. Or if I, you know, write it in this way, alpha is equal to L2 minus L1, L1 into theta 2 minus theta 1. So from here, whenever from an equation of any quantity, if you want to give the definition, then always consider whatever is in the denominator to be one. Denominator e ja ja thakbe shobgulake amra one dhorbo. Cholo to keno eta erokom korbo. Dekho to L initial length eta ke amra dhore nilam 1 meter. And change of temperature dhorlam amra shudhumatro 1 degree Celsius temperature change korchi. Tahole nicher gulo jodi 1 hoye jay, tale 1 into 1 is 1. So L2 minus L1 divided by 1. Kono kichu ke 1 diye divide kora na kora same kotha, because same jinish tai thake. Taile shei khetre amader ekhane ki chole ashe, alpha is equal to L2 minus L1, erokom ekta kichu chole ashe, tai na? Khyal koro ebar ei line ta theke ami alpha definition ta dibo, thik ache? Tahole alpha ta ki, alpha hocche, alpha ki coefficient of linear expansion, etar definition ami likhar chesta kortechi. To taile kibhabe dibo? Coefficient of linear expansion is ki alpha ta ki L2 minus L1, L2 minus L1 ta ki, L2 minus L1 ta ki change of length, change of length. Tahole coefficient of linear expansion is change of length. তাই না এই যে দেখো আমি এখান থেকে দেখে দেখে লিখতেছি চেঞ্জ অফ লেন্থ অফ আ ম্যাটেরিয়াল দেখো তো চেঞ্জ অফ লেন্থ এটা কখন যখন একটা ম্যাটেরিয়ালের ইনিশিয়াল লেন্থ এই যে L1 L1 টা কত হইতে হবে 1 হইতে হবে তাই না when of a material of unit length Unit length bolte 1 meter length bujhay. Tumra jodi unit likhte na chao, tahole tumra likhba of a material of 1 meter length. Kono oshubidha nai. Ami unit e likhte pochondo kori, to ami unit likhtam. Thik ache, tumra jodi chao unit er jaygay 1 meter likhte paro. Of 1 meter length when of a material of unit length the coefficient of linear expansion is change of length of a material of unit length when the temperature কতটুকু ইনক্রিজ করব আমরা দেখো এই কথাটা আমাদেরকে বলে দিতে হবে না যে টেম্পারেচার কতটুকু ইনক্রিজ করতেছি আমরা কতটুকু টেম্পারেচার ইনক্রিজ করব বলো তো 1 ডিগ্রি সেলসিয়াস এটা তো মাইনাস থিটা 1 এটা 1 ডিগ্রি সেলসিয়াস মানে টেম্পারেচার আগে যা ছিল তার থেকে 1 ডিগ্রি আমরা জাস্ট বাড়াবো ঠিক আছে তাহলে when the temperature is changed by 1 degree Celsius. এটাকে আবার একটু different ভাবে লেখা যায়
এই পার্টটা, এই যে ওয়েন দ্য টেম্পারেচার ইজ চেঞ্জ বাই 1 ডিগ্রি সেলসিয়াস, এইটার বদলে তোমরা চাইলে লিখতে পারো ফর, আমি এটা একটু ডিফারেন্ট কালিতে লিখি, ফর ইউনিট চেঞ্জ অফ টেম্পারেচার, অর অথবা ইউনিট টেম্পারেচার চেঞ্জ, না ইউনিট চেঞ্জ অফ টেম্পারেচার লেখো, এটা বেটার, ইউনিট চেঞ্জ অফ টেম্পারেচার, আমি এটা একটু গ্রিন কালিতে দাগাই দিই, ঠিক আছে। দেন লাস্টে একটা কথা লিখা লাগবে যে জিনিসটা একটু ইম্পর্টেন্ট অন্যগুলো থেকে বেশি, তো এটা আমি একটু এই কালিতে লিখি, ফর আ পার্টিকুলার ম্যাটেরিয়াল। দেখো আমি পার্ট বাই পার্ট ডেফিনেশনটা একটু বড় এবং এই কারণে স্টুডেন্টরা এটা শিখতে একটু প্রবলেম ফেস করে, তো আমি তোমাদেরকে ভেঙে ভেঙে বলতেছি যে কিভাবে আমি কি কি বললাম। আমি কিন্তু এটা মুখস্থ করি না, আমি মুখস্থ লিখি না, মুখস্থ লিখতে ওই যে মাঝখানে যে একটু আটকে গেছিলাম এটা আটকাই দাম না, ঠিক আছে। তো তাইলে এখন দেখো এখানে আমি জিনিসটা বুঝে বুঝে লিখছি, ঠিক আছে, তো তোমরাও চাই এরকম বুঝে বুঝে লেখো, প্র্যাকটিস করলে বাসা ইনশাল্লাহ পারবা। ফর আ পার্টিকুলার কি লিখবো, ম্যাটেরিয়াল। এখন কেন এই কথাটা লিখলাম, কেন পার্টিকুলার ম্যাটেরিয়াল লিখলাম, বিকজ তুমি যদি ম্যাটেরিয়াল চেঞ্জ করো তাহলে আলফার ভ্যালু চেঞ্জ হয়ে যাবে। যেমন এই যে আলফা হচ্ছে কি চেঞ্জ অফ লেন্থ, তো এই চেঞ্জ অফ লেন্থটা কপারের ক্ষেত্রে যতটুকু হবে আয়রনের ক্ষেত্রে ততটুকু হবে না, গ্লাসের ক্ষেত্রে ততটুকু হবে না, মানে একটা ম্যাটেরিয়াল থেকে আরেকটা ম্যাটেরিয়াল ডিফারেন্ট ডিফারেন্ট। যেমন 1 ডিগ্রি সেলসিয়াস তুমি টেম্পারেচার ইনক্রিজ করছো, আয়রনের দেখা যাবে লেন্থ অনেক ইনক্রিজ হয়ে যাবে, কিন্তু দেখা যাবে গ্লাসের লেন্থ অত ইনক্রিজ হয়নি, তার মানে এই ইনক্রিজ ইন লেন্থ এটা আসলে ভ্যারি করে, ঠিক আছে। তো ইনক্রিজিং লেন্থ যদি এটা ভ্যারি করে তাহলে আলফাও ভ্যারি করে আমরা বলতে পারবো, তো আলফাটাও আসলে ম্যাটেরিয়াল টু ম্যাটেরিয়াল চেঞ্জ হয়, কপারের জন্য যেটা জিঙ্কের জন্য ডিফারেন্ট, ঠিক আছে। তো এই কারণে আমাদের বলি দিতে ফর আ পার্টিকুলার ম্যাটেরিয়াল, ঠিক আছে। এটা এরকম না যে একটার জন্য যদি আমি আলফা জানতে পারি তাহলে সবগুলোর জন্য আলফা সেম হবে, নো, ঠিক আছে। তো মনে রাখিও, সো কোএফিসিয়েন্ট অফ লিনিয়ার এক্সপানশন ইজ চেঞ্জ অফ লেন্থ অফ আ ম্যাটেরিয়াল অফ ইউনিট লেন্থ ওয়েন টেম্পারেচার ইজ চেঞ্জ বাই 1 ডিগ্রি সেলসিয়াস। ফর আ পার্টিকুলার ম্যাটেরিয়াল না লিখে, যেহেতু আমরা ম্যাটেরিয়ালের কথা আগে মেনশন করছি, তোমরা একটা কাজ করতে পারো, এখানে লিখতে পারো ফর দ্যাট ম্যাটেরিয়াল, যে ম্যাটেরিয়ালের কথা আমরা আগে মেনশন করছি সেই জিনিসটাই মেনশন করে দিতে পারো, ফর দ্যাট ম্যাটেরিয়াল, যে ম্যাটেরিয়ালের কথা আগে মেনশন করছি ঠিক ওইটার দিকে আমরা ইন্ডিকেট করতেছি যে ওই ম্যাটেরিয়ালের জন্য, ঠিক আছে। তো এইভাবে চাইলে আমরা কোএফিসিয়েন্ট অফ লিনিয়ার এক্সপানশন এর ডেফিনেশনটা দিতে পারবো। আচ্ছা, তো তাইলে এখান থেকে আমরা মূলত প্রবলেম যখন সলভ করব তখন আমরা আলফার এই ইকুয়েশনটা ইউজ করব, ঠিক আছে। এই যে এটা আলফা ইজ ইকুয়াল টু L2 - L1 ডিভাইডেড বাই L1 ইন্টু θ2 - θ1, ওকে। সো এটা কি কোএফিসিয়েন্ট অফ লিনিয়ার এক্সপানশন, সো উই আর ডান উইথ লিনিয়ার এক্সপানশন অফ সলিড। এখন আমি আর ওই এরিয়া এক্সপানশন আর ভলিউম এক্সপানশন এটার এত ডিটেলসে ডিসকাস করব না, কেন ডিসকাস করবো না, এটা হচ্ছে জাস্ট এই লেন্থের ক্ষেত্রে যে এরকম লেন্থ ইনক্রিজ হয়েছে, আমরা এখানে একটা এরিয়া চিন্তা করবো, একটা মনে করো একটা প্লেট, একটা শিট, তো তুমি যখন এটাকে হিট দিবা দেখা যাবে কি এটা একটু আগের থেকে সাইজে বড় হয়ে যাবে, এরিয়া বাড়বে, লেন্থ তো বেড়ে গেছে, ব্রেথ তো বেড়ে গেছে, এবং অ্যাজ এ রেজাল্ট এটার এরিয়াটাও কি হয়ে গেছে আমরা বলবো বেড়ে গেছে, ঠিক আছে। তো প্রথমে যেটা ছিল সেটা A1, পরে যেটা হয়ে গেছে এরিয়া সেটা A2, তো এল এর জায়গায় সিম্পলি আমরা এখন A1 A2 করে দিব। তো তাইলে L2 এর জন্য যে ইকুয়েশনটা লিখছিলাম সেম ইকুয়েশনটা আমরা এখানেও লিখতে পারি, এটা হচ্ছে এরিয়া এক্সপানশন, একটু লিখে দিই এরিয়া এক্সপানশন, ঠিক আছে। তো এরিয়া এক্সপানশনের জন্য আমরা যদি এই লাইনটা লিখি, এই যে এই লাইনটা যেটা এখানে আছে সেটা হবে কি তাইলে A2, দেখো ওইদিকে দেখে দেখে লিখবো, A2 ইজ ইকুয়াল টু A1 প্লাস এই যে আলফার জায়গাটা একটু খালি রাখি, সরি, L1 এর বদলে লিখবো কি A1, তাই না, A1 ইন্টু θ2 - θ1। তো এই আলফাটা ছিল কোয়েফিসিয়েন্ট অফ লিনিয়ার এক্সপানশন, তো এখানে কি হবে কোয়েফিসিয়েন্ট অফ এরিয়া এক্সপানশন, অ্যাকচুয়ালি এরিয়া এক্সপানশনকে আরেকটা যেটা বলা হয় সুপারফিশিয়াল এক্সপানশন, এটা অনেকে জানে না, দেখে কোশ্চেনে আনসার করতে পারে না, ঠিক আছে, যে সুপারফিশিয়াল এক্সপানশন কোনটা, জানি যে এরিয়া লেন্থ আর ভলিউম বাড়ে এর মধ্যে সুপারফিশিয়াল কোনটা, এরিয়া এক্সপানশনটাকে সুপারফিশিয়াল এক্সপানশন বলা হয়, তো ওইটার যে কোয়েফিসিয়েন্ট সেটাকে আমরা রিপ্রেজেন্ট করি বিটা দিয়ে, ঠিক আছে। তো তাইলে বিটা কি, বিটা ইজ কোএফিসিয়েন্ট অফ সুপারফিশিয়াল এক্সপানশন, ঠিক আছে।
আচ্ছা, তো এখান থেকে যদি বিটার জন্য একটা ইকুয়েশন আমাকে বের করতে বলা হয়, আমি কি বের করতে পারবো? আলফার জন্য যেরকম একটা ইকুয়েশন বের করছিলাম, আমরা কি বিটার জন্য ইকুয়েশন বের করতে পারবো? জি স্যার, অবশ্যই। পারবো। তাইলে বিটার জায়গায় আলফার জায়গায় বিটা লিখবো, এল এর জায়গায় এ লিখবো, তো এল টু মাইনাস এল ওয়ান এটা হয়ে যাবে এ টু মাইনাস এ ওয়ান ডিভাইডেড বাই এ ওয়ান ইন্টু থিটা টু মাইনাস থিটা ওয়ান। ওকে, অ্যান্ড ফ্রম হিয়ার আগেইন আই ক্যান গিভ দ্য ডেফিনেশন অফ কোয়েফিসিয়েন্ট অফ সুপারফিশিয়াল এক্সপানশন। এখানে জাস্ট চেঞ্জ অফ লেন্থ এর জায়গায় এটা কি হয়ে যাবে? চেঞ্জ অফ এরিয়া, আর বাকি সব কথা সেম সেমই রাখবো আমরা, ঠিক আছে? এই যে কোয়েফিসিয়েন্ট অফ লিনিয়ার এক্সপানশন এর জায়গায় লিখবো কোয়েফিসিয়েন্ট অফ সুপারফিশিয়াল এক্সপানশন ইজ, চেঞ্জ অফ লেন্থ না এরিয়া হবে, এখন অফ আ ম্যাটেরিয়াল অফ ইউনিট লেন্থ না, এটা হবে এরিয়া, লেন্থ যেখানে যেখানে সেখানে এরিয়া করে দিব, ঠিক আছে? তো তাইলে সে আমরা এখানে ডেফিনেশনটা লিখতে পারবো। তো তাইলে এটা হচ্ছে এরিয়া এক্সপানশন। এরপরে আসো আরেকটা, যেটা সেটা হচ্ছে ভলিউম এক্সপানশন। ভলিউম এক্সপানশনটাও আমরা এখানে দেখে ফেলবো যে সেটা হচ্ছে একটা অবজেক্ট শুরুতে ছোটখাটো ছিল, এরকম একটা বক্স ছিল, তো তুমি কি করলা, এই বক্সটাকে শান্তিতে থাকতে দিলা না, এটার একটু টেম্পারেচার তুমি বাড়াই দিলা, তাহলে দেখা গেলো বক্সটা এখন একটু বড় হয়ে যাবে, ঠিক আছে? তো আগে ছোট ছিল, বক্সটা এখন বড় হয়ে গেছে, তো বক্সটার শুধু যে লেন্থই বাড়ছে তা না, এটার ব্রেথ তো বেড়ে যাবে এবং হাইটও বেড়ে যাবে, তো লেন্থ ব্রেথ হাইট সব দিকে যদি বেড়ে যায় তাহলে তো বেচারার ভলিউমটাই বেড়ে গেছে আমরা বলবো, তাই না? তাইলে এটা হবে কি, ভলিউম এক্সপানশন। অকমটা একটু প্রবলেম করতেছে, ইয়া আল্লাহ, গ্রান্ট আস আ ইজি সলিউশন বাই ইওর মার্সি। ওকে, সো ভলিউম এক্সপানশন। তাইলে এখন এই যে আমরা এখানে এল টু এর জন্য ইকুয়েশন জানি, এ টু এর জন্য জানি, তো ভলিউম আমরা ভি দিয়ে রিপ্রেজেন্ট করি, তাহলে ভি টু এর জন্য আমরা সেম ইকুয়েশনটা লিখে ফেলবো, ভি ওয়ান প্লাস সরি ভি ওয়ান আগে লিখবো না, আগে আমরা লিখবো কোয়েফিসিয়েন্ট অফ ভলিউম এক্সপানশন। কোয়েফিসিয়েন্ট অফ ভলিউম এক্সপানশন কোনটা, কিছু কো মালুম হেই? ভি ওয়ান ইন্টু থিটা টু মাইনাস থিটা ওয়ান, কেউ কি জানো এটা কি? এই যে লাল কালিতে যেটা লিখছি এটা কি? এটা তো আলফা জানি, লিনিয়ার এক্সপানশন এটাকে আলফা দিয়ে রিপ্রেজেন্ট করে, এটা বিটা আর এটা গামা। গামা, ভেরি গুড। এবং এখানে এটার নাম হচ্ছে কোয়েফিসিয়েন্ট অফ ভলিউম এক্সপানশন, কোয়েফিসিয়েন্ট অফ ভলিউম এক্সপানশন। এখন এটার জন্য যদি ইকুয়েশন বানাইতে বলে, বানাইতে পারবো? জি স্যার। বলেন কি হবে, আপনারা বলেন আমি লিখি। গামা ইজ ইকুয়ালস টু ভি টু মাইনাস ভি ওয়ান বাই ভি ওয়ান ব্র্যাকেট থিটা মাইনাস থিটা। ব্রিলিয়েন্ট, এ প্লাস এ প্লাস, ইনশাআল্লাহ এ প্লাস, ফিজিক্স এ প্লাস। ওকে, তো গামা ইকুয়াল টু ভি টু মাইনাস ভি ওয়ান ডিভাইড বাই ভি ওয়ান ইন্টু থিটা টু মাইনাস থিটা ওয়ান। তো এখান থেকে আমরা চাইলে গামার ডেফিনেশনটাও দিয়ে দিব, ওই যে সেম কোয়েফিসিয়েন্ট অফ লিনিয়ার এক্সপানশনের ডেফিনেশনটা লিখে দিব, খালি লেন্থ এর জায়গায় এখন ভলিউম লিখে দিব, খালাস, খেলা শেষ, বাংলাদেশ হয়ে যাবে। কারো কোনো ডাউট আছে থার্মাল এক্সপানশন বিষয়টাতে, আই মিন সলিড পার্টে? আমরা সলিড নিয়ে এতক্ষণ ডিসকাস করছি, এখন আমরা ইয়েতে যাব, কিসে যাব বলো তো, লিকুইড। লিকুইড, তো তাহলে চলো আমরা পরের স্লাইডে লিকুইড দেখি। আচ্ছা, লিকুইডের ক্ষেত্রে যেটা হয়, আমরা এটা ভলিউম এক্সপানশন আমরা শুধু হিসাব করব, লিকুইড অর লিকুইড উই কনসিডার অনলি ভলিউম এক্সপানশন। Why we consider only volume expansion? This one I explained in the last class, because it has a fixed volume. It doesn't have any definite length, area, or shape. Okay. If you keep a certain amount of liquid in a rectangular box, okay, so you will see that it has taken the shape of a rectangle, right? So it has a rectangular shape. If you keep it in a circular box, circular pot, so you will see that it is in a circular shape. Okay, so it does not have a definite shape, right? Whatever pot you keep, it takes the shape of that, and it does not have any length also, as I explained in the last class, that if you keep
you know, it in the same amount of liquid, if you keep in a narrow tube, you will see that the level is very high. But if you keep the same amount of liquid in a wide pot, you will see that the liquid level is very less. So the length, there is no fixed length, right? It depends on the pot, what will be the length. But the volume is fixed. Like if I tell you that 200 ml water is there, doesn't matter whether you keep it in a test tube, doesn't matter whether you keep it in a white pot, there will always be 200 ml of water unless you add some water to it or you decide to take some water out of it, okay? So that is why, as it has a fixed volume, so we can say that it will have a volume expansion. Now, in case of volume expansion, there is an thing to consider. See, we want the expansion will take place when we heat it, right? When we heat it, then the expansion takes place. Now, can you do it like this, that you are, you know, can you heat a certain amount of liquid without putting it in a pot, without putting it in a container? Can you heat a certain amount of water, like water ke tumi batasher moddhe bhashaila to niche theke heat dile eta gorom hoye gelo, eta ki possible? No sir, it's impossible. So that is why whenever we are actually considering the expansion of liquid, there is a solid expansion involved. How? Now let us think about it in this way. Let us say we have a conical flux. I hope you are already familiar with this conical flux thing, because in chemistry laboratory, actually you didn't get to use the chemistry laboratory yet, right? So anyway, a conical flux is a thing like this, okay? Now let us say this is the liquid level for now. I think I should draw a bigger conical flux so that it becomes easier for you to understand, okay? Okay, so now let us say this is the beginning. Okay, we took a certain amount of liquid up to this height. Okay, so there are liquid. Now I want to see the expansion, right? So I need to heat it. So I'm heating it using some Bunsen burner or maybe a candle or putting it on a stove. Anyhow, I'm heating it. Now, who will receive the heat first? Can you tell me? Sir, the container, of course. Very good, very good. The container will receive the heat first. Container. The container in which we have kept the liquid will receive the heat first. As this is a solid, we know that whenever a solid receives heat, it expands, right? So at first, when solid will receive the heat, what will happen? As the solid has expanded, the liquid level will go up or down or remain where it is. Actually, think karo. And liquid level ta ki upor urbe na ki niche namebe na ki jekhane ache okhanei thakbe. Jokhon ei solid ta ektu expand hobe, ei je pot tar kotha ami boltechi, sei pot ta ektu boro hoye jabe. Ami ekটু tomaderke eibhabe dekhai, dhoro pot ta halka ektu boro hoye gelo. Thik ache? Karon o heat receive korche. বুঝাইলাম যে এটা এখন নিচে নেমে গেছে। চলো আমরা এই পয়েন্ট গুলাকে একটু ডিনোট করি। একটা পয়েন্ট কে আমরা নাম দেই, প্রথমটা হচ্ছে এ, রেড লাইন যেটা সেটা হচ্ছে এ পয়েন্ট, আর পরেরটা যেটা সেটা হচ্ছে বি পয়েন্ট। এখন দেখো আমাদের কি হবে, তো সলিডটা হিট নিয়ে কি করলো, এটা এক্সপ্যান্ড হয়ে গেল এবং অ্যাজ এ রেজাল্ট লিকুইড লেভেলটা নিচে নেমে গেল, ঠিক আছে? এখন হিটটা তো ভিতরে যাবে, লিকুইডের কাছে যাবে না। লিকুইড এখন যখন এই হিটটা রিসিভ করবে, লিকুইড কি হবে, এবার এক্সপ্যান্ড হবে। লিকুইড এক্সপ্যান্ড হইলে লিকুইড লেভেলটা কোন দিকে যাবে দেখি বলতো, ইট উইল রাইজ অর ফল? লিকুইড এক্সপান্ড হচ্ছে,
তাহলে লিকুইড লেভেল স্যার উপরে যাবে অবশ্যই লিকুইড বড় হচ্ছে না বড় হলে তো এটা উপরের দিকে যাবে তো এখন বড় হয়ে এটাকে কে পয়েন্টটাকে ক্রস করে চলে যাবে কিনা সেই কোশ্চেনটা আসলে আমরা জানতে পারি এই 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 একটা কনসেপ্ট থেকে যে লিকুইডের যে এক্সপানশনটা না সেটা সলিডের থেকে বেশি হয় ঠিক আছে সলিডের থেকে লিকুইডের এক্সপানশনটা বেশি তাহলে কি করবে লিকুইড যখন এক্সপান্ড হবে তখন এর মার্কটা ক্রস করে সে আরো উপরে উঠে যাবে সেই মার্কটাকে মনে করো আমি সি দিয়ে বুঝাইলাম লিকুইড এখন এক্সপান্ড হয়ে ফাইনালি ও কোথায় উঠে গেছে সি তে উঠে গেছে ঠিক আছে তো তাইলে এখন দেখো আমি এখানে এই জিনিসগুলোকে কিভাবে ডিনোট করতে পারি আমরা প্রথমে দেখলাম কি এ তে ছিল আমাদের লিকুইড লেভেল এটা বি তে নেমে গেছে বি তে নামার কারণটা কি কন্টেইনার এক্সপানশন রাইট আমি কি বলতে পারি কেউ বলতে পারবা এবিটা কেন হয়েছিল এই যে এ থেকে বি তে যে নেমে গেছিল এটা কেন হয়েছিল স্যার আমরা এটাকে বলতে পারি কোএফিসিয়েন্ট অফ এক্সপেনশন অফ এরিয়া না সুপারফিশিয়াল কোএফিসিয়েন্ট কিছু বলবো না আমরা জাস্ট এটাকে কন্টেইনার এক্সপানশন বলবো মানে এটা রিজনটা কি এটা কন্টেইনারের এক্সপানশনের কারণে এটা হয়েছিল তাই না এটা হচ্ছে কন্টেইনার এক্সপানশন তারপর এই যে বি থেকে যখন সি তে উঠে গেল বি থেকে লিকুইড লেভেলটা সি তে উঠে গেল ঠিক আছে বি সি এটা হচ্ছে কি লিকুইডের এক্সপানশন তাই না বি থেকে সি তে উঠে যাওয়ার কারণ কি লিকুইডের এক্সপানশন এটাকে আমরা রিয়েল এক্সপানশন বলবো তোমরা হয়তো ভাবতে পারো স্যার রিয়েল কেন বলতেছেন এখানে কি আনরিয়েল কোনোটা আছে হ্যাঁ এখানে একটা এক্সপানশন আছে যেটাকে আমরা অ্যাপারেন্ট এক্সপানশন বলবো অ্যাপারেন্ট মানে কি আমি বুঝাই বলতেছি তোমরা একটু সাবার করো এসি এটাকে আমরা বলবো অ্যাপারেন্ট এক্সপানশন অ্যাপারেন্ট এই যে অ্যাপারেন্ট আর রিয়েল এক্সপানশনের মধ্যে ডিফারেন্সটা কি মনে করো তুমি এখন এক্সপেরিমেন্টটা করতেছো না তুমি এক্সপেরিমেন্টটা শুরুতে দেখলা কি তুমি লিকুইড লেভেলকে এ তে রাখছিলা এবং এক্সপেরিমেন্টটা শেষে তুমি দেখলে কি লিকুইড লেভেলটা এখন সি তে তোমার কাছে অ্যাকচুয়ালি মনে হবে এসি এটাই হচ্ছে তোমার এক্সপানশন তোমার দেখে কি মনে হবে এসি তে এক্সপানশন না তো সেটা অ্যাপারেন্ট আমরা জানি যে এটা অ্যাকচুয়াল এক্সপানশন না এটা আমাদের কাছে মনে হচ্ছে যে আগে এতে ছিল এটা সি তে চলে আসছে তাহলে লিকুইডের এক্সপানশন শুধু এসি হয়েছে এসিটা লিকুইডের এক্সপানশন বলে মনে হবে আমরা জানি যেটা মনে হয় কিন্তু অ্যাকচুয়াল না সেটাকে আমরা বলি অ্যাপারেন্ট তো তাহলে এসিটা অ্যাপারেন্ট এক্সপানশন কিন্তু লিকুইডের অ্যাকচুয়াল এক্সপানশনটা কত থেকে কত ছিল বি থেকে সি তে চলে গেছে না লিকুইডের এক্সপানশনের কারণে তো এই বিসিটাকে আমরা বলি লিকুইডের রিয়েল এক্সপানশন আর এসিটা হচ্ছে অ্যাপারেন্ট এক্সপানশন যেটা আমাদের কাছে মনে হয় কিন্তু আসলে এটা না রিয়েল এক্সপানশনটা কিন্তু আরো বেশি তাই না এসিটা হচ্ছে এক্সপানশন না এটা অ্যাপারেন্ট আমাদের কাছে মনে হয় কিন্তু রিয়েল ঘটনাটা কি রিয়েল ঘটনাটা হচ্ছে বি থেকে সিতে চলে যায় তাহলে বিসি এটা হচ্ছে রিয়েল এক্সপানশন ঠিক আছে এই দুটোটাই কিন্তু লিকুইডের ক্ষেত্রে এখানে ব্র্যাকেটে লিখে দিই নাহলে আবার তোমরা একটু কনফিউজ হতে পারো এটাও লিকুইড এটাও লিকুইড দুটোটাই লিকুইডের জন্য এক্সপানশন বাট একটা রিয়েল এক্সপানশন আসলে এতটুকু এক্সপান্ড হয় আর এবিটা কি এটা হচ্ছে সলিডের জন্য সলিড কোনটা ওই যে কন্টেইনার যেটার মধ্যে তুমি লিকুইডটাকে রাখছো সেটা হচ্ছে সলিড তো তাইলে এটা হচ্ছে কন্টেইনার এক্সপানশন তো এই তিনটার মধ্যে একটা রিলেশনশিপ যদি আমরা এস্টাবলিশ করতে চাই খেয়াল করো তো বি থেকে সি পর্যন্ত বি থেকে সি পর্যন্ত এই টোটাল পার্টটাকে আমি কয়টা ভাগে ভাঙতে পারি কেউ বলতে পারবা বি থেকে সি এটাকে কয় কয় ভাগে ভাঙা যায় দুইটা ভাগে দুইটা ভাগে ভাঙা যায় তাই না বি থেকে এ এ থেকে সি রাইট বি থেকে সি পর্যন্ত টোটাল যে পার্টটা সেটা দুই ভাগে ভাঙা যায় এবি আর এসি কারো কোনো অবজেকশন আছে এটাতে নো স্যার এবি দেন মাঝখানে প্লাস ওকে দেন এটা হবে কি এবি আর এসি ওকে হ্যাঁ তাইলে এখন দেখো এটাকে আমি একটু এই যেগুলো নাম সেগুলো দিয়ে রিপ্লেস করি বিসি এটা কি রিয়েল এক্সপানশন না তাহলে বিসি এর বদলে আমি এখানে কি লিখবো বিসি এর বদলে আমি লিখবো রিয়েল এক্সপানশন
equal to AB. What is AB? Can anyone tell me what is AB? Sir, container expansion. Container expansion. Then we have AC. What is AC? Apparent expansion. Excellent. Apparent expansion. So this is the relationship between these three: real expansion, container expansion, and apparent expansion. Okay. So in a mathematical problem, if they give you any of the two value, let us say they gave you container expansion, they gave you apparent expansion, then can you calculate real expansion? We can, right? We have to simply add them up. But let us say they gave us the real expansion and apparent expansion. They told us to calculate the container expansion. Can we calculate container expansion? Yes, sir. From real expansion minus apparent expansion. Very good. We will just change the side of apparent expansion. So it will become real expansion minus apparent expansion. Minus apparent expansion. Finish. Okay. So this is all about liquid expansion. Kindly go through the topic that are written in the book, the paragraph, the articles that are written in the book, okay? So the real expansion, this is represented by VR, okay? And container expansion, it is represented by VG. Okay, or you can represent it by VC. এটা বইতে ওর ভিজি দিতে মন চাইছে ও দিছে তোমার যদি অন্য কিছু দিতে মন চাই তুমি দিতে পারো অসুবিধা নেই আর অ্যাপারেন্ট এক্সপানশন ইট ইজ রিপ্রেজেন্ট বাই ভি এ সো দিস ইকুয়েশন উই ক্যান ইউজ ইন কেস অফ সলভিং নিউমেরিক্যাল প্রবলেমস রিলেটেড টু লিকুইড এক্সপানশন এনিবডি হ্যাজ এনি কোয়েশ্চন হিয়ার নো স্যার নো স্যার আচ্ছা ওকে নাও ইন কেস অফ গ্যাস We will not discuss the expansion of volume, expansion of the gas here, because it's a little bit complicated. Because and this is not even discussed in your textbook also. Okay, so inshallah you will get to know about this when you go to some higher level. If someone studies physics, theoretical physics, then inshallah he or she will get to know about it more. Okay, and we know that a gaseous substance, they don't have a fixed volume. Okay, they will take up the volume of the container they are kept in. If you keep a certain amount of gas in a balloon, they will take the full volume of the balloon, right? But if you keep the same amount of gas in a room, in a large room, they will take up the whole space. Okay, and their volume will be now equal to the volume of the room. So you can see that in whatever container you are keeping the gas in, it is taking up the volume of that, right? So there is no fixed volume that you can say that, okay, this much amount of, you know, things are there, right? Okay. Acha. Anyway, inshallah.